একটানা হাঁচি থামছেই না, 10 থেকে 20 বার হাঁচি হচ্ছে, এটা কিন্তু সাধারণ ঠান্ডা না। ধুলো, ঠান্ডা হাওয়া, অ্যালার্জি এই কারণে শুরু হয় অতিরিক্ত হাঁচি, নাক দিয়ে জল পড়ে, চোখ চুলকায়, মাথা ভার লাগে, একেবারে বিরক্তিকর অবস্থা। হোমিওপ্যাথিতে আছে দুর্দান্ত সমাধান। লক্ষণ অনুযায়ী ওষুধ নিন। এলিয়াম সিপা 30, বারবার হাঁচি, নাক দিয়ে জ্বালা পোড়া, জল পড়লে। সাবাডিলা 30, একের পর এক হাঁচি, ফুলের গন্ধে বা ঠান্ডায় হাঁচি বাড়লে। আর্সেনিকাম অ্যালবাম 30, হাঁচি প্লাস নাক বন্ধ এবং রাতে বেশি কষ্ট হলে। নেট্টামিওর 30, সকালে বেশি হাঁচি প্লাস নাক দিয়ে জল পড়লে। দিনে 2 থেকে 3 বার 3 ফোঁটা বা 4টি করে গুলি খাবেন, কিন্তু লক্ষণ দেখে ওষুধ নির্বাচন করাই সবচেয়ে জরুরি। ধুলোবালি এড়িয়ে চলুন, ঠান্ডা জল ও আইসক্রিম কম খান, মাস্ক ব্যবহার করুন বাইরে গেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও হোমিওপ্যাথি টিপস পেতে ফলো করুন।